আমার টুকু বিড়াল, ছোট্ট বিড়াল, তাই না? কি হবে, কামড় দেওয়া দেখছো? ছোট্ট বিড়াল ছানা কামড় দিবে। জেনিফার, জেনিফার তুমি কামড় দিচ্ছ কেন? কামড় দিও না। সবার সাথে পরিচয় করে দিলাম আমার ছোট্ট বিড়াল ছানা। এটাকে আমরা রেস্কিউ করেছিলাম আমার মেয়ের স্কুলের সামনে থেকে। তো ওকে নিয়ে গিয়েছিলাম ওদের ভ্যাকসিন করানোর জন্য। ভ্যাকসিন করাতে গিয়ে দেখতেই পাচ্ছেন এই ছোট্ট একটা বিড়াল সবাইকে কি নাজেহাল অবস্থার মধ্যে ফেলে দিয়েছে। তো বাসায় এসে ওদেরকে খেতে দিলাম আর আমরা নিয়ে আসলাম একটা সুন্দর মজাদার কেক। সবাই মিলে একসাথে খাবো। আর বাসায় একটা আম্মুদের বাসায় একটা হুলো বিড়াল আছে। আমার এই ছোট্ট জেনিফার এত দুষ্ট, ও এই হুলো বিড়ালটার পিছু ছাড়ছেই না। ও যেখানেই যাচ্ছে আমার জেনিফারও সেখানে যাচ্ছে। এভাবে করে আমি বিড়ালের মজাগুলো দেখছিলাম আর আমার আম্মুদের বাসার সামনেই বিল্ডিংয়ে এই বিড়ালটা সুন্দর একটা বিড়াল এসে খাবার খায় রেগুলার।